এটা হচ্ছে এই গাহ্রপঞ্চকোট যাওয়ার রাস্তা। এই যে একদম হাই রোড থেকে এসে বাঁ দিকে ঢুকে গেলাম গাহ্রপঞ্চকোট। এই যে ঢুকছি।
পার্কিং কবে থেকে হলো এসব আমার? এর কতদিন থেকে চলছে? কদিন থেকে? বছর হয়ে গেল তো, এখন থেকে মানে দু মাস গভর্নমেন্ট পার্কিং নাকি? না, গভর্নমেন্ট পার্কিং। এখানকার কল্যাণ সমিতি ধারা চালাচ্ছে। কল্যাণ সমিতি কি কাজ করে? এখানকার মেনটেন সব কিছু করে কল্যাণ সমিতি। তাহলে আমি তুলি, এখান দিয়ে তুলি মালটাকে। হ্যাঁ, ঠিক আছে। তোমার তো সব ব্যাটালিয়ান দিয়ে সরিয়ে দাও। এই আগে যে ওই মাঠটা আছে না, আগের বার ওখানে রান্না করে খেয়েছিলাম, ওখানেও তো গাড়ি রাখা যায় তো। হ্যাঁ, রাখা যায়। তাহলে আরে রাখতে এখানে যাবে তো?
কতটা যাবে, কতটা? হ্যাঁ, ওখান থেকে ঘোরানো যাবে তো? এবার ওই রাস্তাটা ভেতরে কোথায় গেছে? মাটির রাস্তাটা ভেতরে পাহাড়ে। আর ওই যে দুর্গটা যেটা আছে উপরে, ওই রাস্তা দিয়ে যেতে হয়, তাই না? উপরে যে দুর্গটা আছে, আরে উপরে একটা গড় আছে না? হ্যাঁ, কোন দিক দিয়ে? মাটির রাস্তা দিয়ে, তাই তো? গাড়ি যায় না ওখানে। রান্না করে খাওয়া যাবে ওখানে? কোথায় গাড়ি লাগিয়ে খাওয়া যাবে রান্না করে? কোনো অসুবিধা নেই। এই কলে জল পড়ে বাবু? কলে জল পড়ে? এখন ঘড়িতে বাজে 3:38। আমরা রয়েছি ঠিক এই পঞ্চকোট মন্দির পাহাড়, আর এখানে আমাদের ক্যাম্পিং চলছে। আমরা একটু এই গড়গুলো দেখতে যাব।